সাল 2015। ওয়াশিংটন ইউনিভার্সিটির গবেষক থমাস জি থমসন একটা জাহাজ নিয়ে প্রশান্ত মহাসাগরে তার রুটিন অনুযায়ী কাজ করছিল। এমন সময় জাহাজ থেকে প্রায় 80 কিলোমিটার দূরে খারাপ আবহাওয়ার একটা সিগন্যাল আসে, যার কারণে জাহাজটিকে সেখানে থেমে যেতে হয়। জাহাজে থাকা সোনারের সাহায্যে সমুদ্রের গভীরে কিছু বুদবুদের শব্দ শোনা যায়। নাবিকেরা প্রথমে ভেবেছিল এটা হয়তো মিথেন গ্যাসের বুদবুদ, কারণ সমুদ্রের নিচে এভাবে মিথেন গ্যাস রিলিজ হওয়া খুবই সাধারণ একটা ব্যাপার। কিন্তু তারপরেও থমাস সেই শব্দটাকে নিয়ে রিসার্চ করা শুরু করলো এবং ফলাফল হিসেবে যা দেখতে পায় তা দেখে পুরো পৃথিবী চমকে ওঠে। কারণ এই বুদবুদগুলোর মধ্যে শুধু মিথেনই নেই, সেই সাথে এমন কিছু খনিজ পদার্থ ছিল যেগুলো সাধারণ মিঠা পানি বা নদীতে পাওয়া যায়, কিন্তু এই সমুদ্রের পানিতে সেগুলোকে পাওয়া একেবারেই অসম্ভব ব্যাপার। আর তাই সবার মনে প্রশ্ন ওঠে, তাহলে সমুদ্রের পানিতে এগুলো কিভাবে আসলো? আর এই রহস্য উদ্ঘাটন করার জন্য সেই জাহাজে থাকা একটা রোবটকে সমুদ্রের তলদেশে পাঠানো হয়। আর সেই অনুসন্ধানে যা উঠে আসে তা সবাইকে একদম চমকে দেয়, কারণ রোবটটা সমুদ্রের তলদেশে সামুদ্রিক শসা, কাঁকড়া, শামুক, কোরাল ফিশ খুঁজে পাওয়ার পাশাপাশি ভিন্ন কিছু বিচিত্র জীবও খুঁজে পায়, যেমন রকফিশ, এলপাউট, হাকফিশ এবং সি অ্যানিমালস। কিন্তু এই ধরনের প্রাণীগুলোকে সাধারণত সেই পানিতে পাওয়া যায় যেখানে সমুদ্রের পরিষ্কার পানি এবং কালো পানি একসঙ্গে মিলিত হয়। এখানে অনুসন্ধানের পর আরেকটি প্রশ্ন উঠে আসে, তাহলে সমুদ্রের তলদেশে এই অন্য পানির জীব কিভাবে আসলো? আর এই ধরনের পানীয় সাধারণত সেসব জায়গায় পাওয়া যায় যেখানে নদী আর সমুদ্রে একত্রে মিলিত হয়, যা সমুদ্রের মাঝে অথবা সমুদ্রের তীরেও পাওয়া একেবারে অসম্ভব। আর এই কারণেই গবেষকরা তাদের গবেষণার মাত্রা আরো বাড়িয়ে দেয় এবং অবশেষে তারা এই প্রশ্নের উত্তর খুঁজে পায়। পানির নিচে যখন রোবটটাকে পাঠানো হয়েছিল তখন রোবটটি সব বিচিত্র জীবের পাশাপাশি সমুদ্রের তলদেশে কিছু গর্ত দেখতে পায়, আর সেই সব গর্ত থেকে পরিষ্কার পানি প্রবল বেগে বেরিয়ে আসছিল, যে কারণে এই জায়গার পানির তাপমাত্রা আশেপাশের পানির তাপমাত্রা থেকে 9 ডিগ্রি বেশি উষ্ণ ছিল। এই ব্যাপারটাকে বিজ্ঞানীরা তেমন একটা গুরুত্ব দেয় না, কিন্তু এটা তো কেবল শুরু ছিল, কারণ 2015 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত আরো অসংখ্য বিজ্ঞানী গবেষণা চালিয়ে অনেক প্রমাণ উদ্ধার করে ফেলে, যেগুলো পর্যবেক্ষণ করার পরে তারা বুঝতে পারে এগুলো আসলে কোনো সাধারণ গর্ত না। এমনকি অনেকের মতে এই ছোট গর্তগুলো ভবিষ্যতে গিয়ে এমন কিছু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে যেমনটা ঘটেছিল আজ থেকে 300 বছর আগে, অর্থাৎ 1700 সালের 26শে জানুয়ারি। সেই সময় প্রশান্ত মহাসাগরে এক ভয়ঙ্কর ভূমিকম্পের তৈরি হয়েছিল, আর সেই ভূমিকম্পটাই ছিল এখন পর্যন্ত হওয়া পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প, যার মাত্রা ছিল 9 ম্যাগনিটিউড। আর এই ভূমিকম্পের কারণে এত বড় সুনামির সৃষ্টি হয় যেটা কয়েকটা অঞ্চলে সমস্ত ঘর এবং মানুষকে ভাসিয়ে নিয়ে যায়। আরো ভয়াবহ ব্যাপার হলো, এই সুনামির পানি যখন আমেরিকার কিছু অঞ্চলে প্রবেশ করে তখন সেখানকার সব গাছপালা মুহূর্তের মধ্যেই মারা যায়। কেন এমনটা হয়েছিল তা এখনো পর্যন্ত কেউ বলতে পারে না। এমনকি 17 সালের এই ভয়াবহ ভূমিকম্প দক্ষিণ আমেরিকা থেকে শুরু করে আরো 7340 মাইল দূরে জাপানকেও তছনছ করে দেয়। এই ভূমিকম্পের কারণে জাপানের ইতিহাসের অন্যতম বড় সুনামি হয়, যার উচ্চতা ছিল 40 মিটারের বেশি, আর এতে মারা যায় প্রায় 20,000 মানুষ। সেই সময় এই সুনামির পেছনের কারণ জানা ছিল না, কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা সেই সুনামির কারণ জানতে পেরেছে। মূলত সেই সুনামির কারণ ছিল প্রশান্ত মহাসাগরের নিচে হওয়া এই ছোট ছোট লিকেজ অর্থাৎ ছিদ্রগুলো। বিজ্ঞানীদের মতে বর্তমান সময়ে এই ছোট ছোট ছিদ্রগুলোর জন্যই ভবিষ্যতে মহাপ্রলয়ঙ্কারী ভূমিকম্প ও সুনামি পৃথিবীতে আঘাত হানতে যাচ্ছে। তবে কারণ যাই হোক না কেন, এই ফাটল থেকে বের হওয়া বিপজ্জনক গ্যাসের মতোই এখান থেকে বের হওয়া পানীয় ভয়াবহ ভূমিকম্পের সৃষ্টি করতে পারে। আপনি হয়তো ভাবছেন এই ছোট ছোট ছিদ্র থেকে বের হওয়া পানি কিভাবে পৃথিবীতে ভয়াবহ ভূমিকম্পের সৃষ্টি করতে পারে। চলুন এই ফাটল আর ভূমিকম্পের মধ্যে সম্পর্কটা কোথায় জেনে নেওয়া যাক। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডানে দক্ষিণ আমেরিকার কন্টিনেন্টাল প্লেট আর বামে প্রশান্ত মহাসাগর। এই দুই জায়গার ঠিক মাঝখানে যে ছোট জায়গাটা দেখতে পাচ্ছেন সেটার নাম জুয়ান ডি ফুকা প্লেট। এটা একটা মাইক্রোপ্লেট। এই মাইক্রোপ্লেট আর প্যাসিফিক
প্যাসিফিক প্লেট সবসময় একে অন্যের কাছ থেকে দূরে সরে যায়, আর এই কারণেই জুয়ান ডি ফুকা প্লেট অন্য পাশের নর্থ আমেরিকার কন্টিনেন্টাল প্লেটের সাথে ধাক্কা খেয়ে প্রচুর ভূমিধস এবং অগ্নুৎপাত ঘটায়। তাই এই জায়গাটাকে সাবডাকশন জোন বলে। মজার ব্যাপার হলো এই অঞ্চলেই বড় বড় ভূমিকম্প, ভূমিধস এবং সুনামির জন্য কুখ্যাত। কিভাবে বুঝিয়ে বলছি, এই আপার ম্যান্টাল এবং ক্রাস্ট এর মাঝের পানি টেকটনিক প্লেটকে বাইরে আসার জন্য ধাক্কা দিতে থাকে। তবে এই পানি আবার পিচ্ছিল কারকের মতো কাজ করে। দুই প্লেটের মধ্যে হওয়া চাপ সহ্য করতে না পেরে মাঝের পানি অনেক দ্রুত বের হওয়ার রাস্তা খোঁজে, যার ফলস্বরূপই আমরা সমুদ্রের তলদেশে বিভিন্ন জায়গায় এমন ফাটল দিয়ে পানি এবং গ্যাস বের হতে দেখি। আর ভয়টা ঠিক এখানেই, কারণ এই পানি দুই প্লেটের মাঝখানে পিচ্ছিল কারক হিসেবে কাজ করে, যে কারণে দুই প্লেটের মধ্যকার ঘর্ষণ অনেক কম থাকে। কিন্তু কোনোভাবে যদি এই পানি শেষ হয়ে যায় তাহলে দুই প্লেটের মধ্যে ঘর্ষণ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। আর প্রতিনিয়ত এভাবে ছোট ছোট ছিদ্র দিয়ে এসব পানি বেরিয়ে আসছে বলেই বিজ্ঞানীরা ধারণা করছে দুই প্লেটের মাঝখানে পিচ্ছিল কারক হিসেবে কাজ করা পানি খুব দ্রুত শেষ হতে চলেছে। আর এটাই 9 মাত্রার ভূমিকম্প তৈরির জন্য যথেষ্ট। এমন হতে থাকলে 2050 সালের মধ্যেই অনেক বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা 37%, আর 21 সালের মধ্যে সেটা 90%। আর নিঃসন্দেহে এটাই হতে চলেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। কারণ রিক্টার ম্যাগনিটিউড স্কেলের মতে একটা 8 মাত্রার ভূমিকম্প 1000 হিরোশিমা বোমার সমান। তাহলে একবার ভেবে দেখুন, একটা 9 মাত্রার ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কতখানি হতে পারে। তাই এই পরিস্থিতি থেকে বাঁচতে আমাদের মানুষের হাতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর করণীয় তেমন কিছুই নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কমেন্ট বক্সে লিখুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর হ্যাঁ, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।